তো বন্ধুগণ, ওয়েলকাম টু আনাদার ভিডিও। তো আজকে একটা নিউ ডে, নিউ ব্লগ। তো একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। হাই, ওয়াও। তো এখন বাজে দুপুর হচ্ছে 3:36 নাগাদ, আর আমরা একটু বেরিয়েছি, আমি আর ভাই সামনে আছে। আর আমরা আজকে যাচ্ছি আমাদের নতুন সুপার বাইকে, এটা হচ্ছে আমাদের নিনজা H2, এই যে আমাদের বাইক। कैसा लगा मेरा मजाक? আমাদের কোনো ডেস্টিনেশন নাই গাইস, আর এই যে মালটা। তো যাওয়া যাক, কোথায় যাওয়া যাচ্ছে দেখা যাক, কি যাচ্ছে না যাচ্ছে। চলো ব্লগটা কন্টিনিউ করা যাক। चलो गाइस जाओ जाओ ताले। A few inches later. তো বর্তমানে যাচ্ছি আমরা আদাবাড়ি ঘাটে, এই যে তিনজন। আমাদের প্ল্যান ছিল রথবাড়ি ঘাট। পার্থ মুখ দেখা, পার্থ, এই যে যাচ্ছি আমরা। তো দেখাচ্ছি তোমাদেরকে, চলো। তো বন্ধুগণ, বর্তমানে আছি আমরা এখন গোসানি বাড়িতে। আর এই যে পার্থ তো বলে দেখেছি, বলবি নাকি? যাওয়া যাক আমরা আদাবাড়ি, সাগর দিকে ঘাটে যাবো আগে, তারপর আদাবাড়ি যাচ্ছি আমরা। আর সামনে কয়েকজন পাল্টান আছে আমাদের, পরে দেখাচ্ছি আমি কে আছে। বর্তমানে গোসানি বাড়িতে আসছি, আর এটা আমি এখানে প্রথমবার আসলাম, মেবি হয়তো আমি একবার গেছিলাম এই রাস্তায় অবশ্যই। তো এখানে গোসানি বাড়িতে, তারপর দেখা যাক, দেখাচ্ছি তোমাদেরকে। 2,000 years later. তো বন্ধুগণ, এটা কি জায়গার নাম কি? সাগর দিকে ঘাট। তো বর্তমানে আছে এখন সাগর দিঘি ঘাট। এই যে একজন মহিলা, ওই যে একজন পুরুষ, পিছনে দুজন, একজন মহিলা আছে, একজন পুরুষ আছে, আরও আছে লোক, ওরা আসতেছে। তো হঠাৎ করে প্ল্যান হলো আসার, তো এখন আমরা আসলাম। বর্তমানে সাগর দিঘি না আদাবাড়ি, কি এটা? সাগর দিঘি। তো ওখানে সাগর দিঘি জায়গাটার নাম, এখানে আসলাম। জায়গাটা খুব সুন্দর, আমি দেখাচ্ছি দেখো। আর পিছনে আকাশটা খুব ভালো লাগছে। ওয়াও। তো আমরা এখন আসলাম খাইতে, অর্ডার দিয়েছি দুটো বিরিয়ানি না কটা, কি অর্ডার দিলাম? ও হ্যাঁ, ভুলে যাচ্ছি রে। তো অর্ডার দিয়েছি আমরা এখন দুটা পোলাও মাংস আর একটা চিকেন বিরিয়ানি। তো দেখা যাক কতক্ষণ লাগে, আসুক। হ্যাঁ, বলছি কেমন লাগে। আমি এখানে খাইছিলাম আগে, বিরিয়ানিটা খুব ভালো বানায়।
A few inches later. এই যে আমাদের অর্ডার চলে এসছে বর্তমানে, এই যে পোলাও, চিকেন বিরিয়ানি, পোলাও, এখানে এক্সট্রা গ্রেভি দেওয়া আছে, এই যে চলে এসছে। তো এখন দেখা যাক, খেয়ে দেখা যাক কেমন হয়। তো এই যে আমার প্লেট দেখতে পাচ্ছ, এই যে পোলাও আর এই যে এখানে মাংস রয়েছে। তো গাইস, এই যে আমাদের সুপার বাইক নিনজা H2, এটা হচ্ছে মেজো বউ। তো তোমরা দেখলে ব্লগটা আমরা কোথায় গেছিলাম ঘুরতে। তো ভিডিওটাকে এখানে এন্ড করছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতেই হবে গাইস, অবশ্যই অবশ্যই করতে হবে।